So there is some lines very near Yamuna. There also, we went to Bansi Bagh. So Ras Lila is always taking place there. Ras Lila is the highest transcendental loving exchange between Sri Krishna and his most beloved gopis. Very far away from the conditions living entity. But we are going there under the guidance of Srila Gurudev and senior Vaishnavas to receive the mercy of this great transcendental land of Prajabhumi. Visiting all these pastime places, surely we will have very profound impressions which will help us in this life to very easily fix our aim and object, which is to what? Answer, use transcendental pastime, apply the causeless mercy of Sri Guru and Raka. So, in Dira Samira, transcendental Ras Lila always takes place. He fragrance the air, the breeze, there is so astonished, overwhelmed by the Ras Lila of Sri Krishna and the woman and his gopis, that it comes to a complete standstill. It becomes completely captivated and eternally witnesses his pastime. So the pastime place was established again at the time of Sri Chaitanya Mahaprabhu by his dearmost associate, Gauridas Pandit. Sri Gauridas Pandit was the younger brother of the father of the two wives of Bhakti Nityananda. And Sri Gauridas Pandit, he did bhajan here at the end of his manifest pastimes in this world, and also his Samadhi Mandir is here in Dira Samira. Nowadays, the deity that is worshipped there is the beloved deity of Sri Gauridas Pandit, Rasa Ras Roy, or what is the name? Deity was worshipped by Gauridas Pandit? Shamrai. Then also, Sri Jayadeva Goswami has composed in Gita Govinda a very beautiful song about Dira Samira, which I cannot remember, but it is there. Dira Samira, Yamuna Tire, Vasati Bane, Vanumagi. Then, one of Sri Chaitanya Mahaprabhu's dear associate, Prakashwar Pandit, he had a disciple, Sri Guru Goswami, Gopal Goswami, Gopal Guru, also known as Gopal Guru. At the end of his life, in this world, feeling so much separation from his beloved Ishtadev, he went into unmanifest pastimes out of feeling of deep separation. At that time, his beloved disciple, Sri Janachanda, he was facing some difficulty in putting on Radha Kanta of the officials. They were giving him serious problems. At that time, he did not know what to do. Then in dream, anyone told him that your Guru Maharaj, at present, he is not Guru. Guru or Guru? Param Guru. Sankresa Pandit is there.
I have seen Gopal Guru. In that kund. Gopal Guru is there. In that kund. Gopal Guru. Bhakteswar Pandit. Bhakteswar Pandit is there. Man. Bhakteswar Pandit is there. Man. উনাকে দেখে গোপাল গুরু গুরু বক্রেশ্বর পণ্ডিত তাহাকে কোন ব্যক্তি দেখেছি যে ওখানে আছে তখন উনাকে বলল কিনা যে তোমার গুরু গুরুকে আমি দেখলাম ওখানে তুমি যাও তোমার সমস্যা হল হয়ে যাবে এটল দ্যাট Bhakteswar Pandit, I have seen him and he will solve all those problems. And then he went and he saw that Bhakteswar Pandit is there and he chanting me. He is coming so much, hair is standing. And then he fell down on his feet and told, Oh Prabhu, we are getting a sannyasi. Please come to Jagannath. And solve all this. Oh, don't worry, I will not go there. I am doing heaven here. But your all problems will be solved. Then he returned back. And all. Go very much, sir. Thank you. গৌরচন্দ্রায় রাধিকায় তদালে কৃষ্ণায় কৃষ্ণ ভক্তায় তদভক্তায় পঞ্চাকল্পতরূপশ্চ কৃপাসিন্ধুভয়েবচ পতিতানাম পাবলোভ্য বৈষ্ণবেভ্যো নমঃ সর্বাত্মে পরমানন্দতম গুরুপাদ নিত্রিলাভনিষ্ঠ শিশুপাল অষ্টোদ্দশ শিশুম ভক্তিবন্ত বামন সিংহরাজ শিখরম সরজ এদিনের অন্ত ষষ্ঠাঙ্গ ধন্যবাদ প্রণতি জ্ঞাপন করি তৎপশ্চাৎ মধ্য শিক্ষা নিত্রিলাভনিষ্ঠ শিশুপাল অষ্টোদ্দশ শিশুম ভক্তিবেদান্ত ত্রিবিক্রম মহারাজ হরিপ্রাজের আচার্য মধ্যে সিং ভক্তিবন্ত নারায়ণ সিংহ মহারাজের শিখর সরজ ধন্যবাদ প্রণতি জ্ঞাপন করি অন্যান্য বৈষ্ণবৃত আমরা আজকের বৃন্দাবনের মধ্যে দর্শন করতে করতে গুরু গুণাঙ্গের কৃপায় যে বৃন্দাবনের আরাধ্য দেব সমস্ত গৌড়ীয় সম্প্রদায়ের যিনি আরাধ্য দেব মূল আরাধ্য দেব সেই গোবিন্দ দেবের দর্শনে আমরা গিয়েছিলাম। এই গোবিন্দ দেব কৃষ্ণপুত্র শাম্ব শাম্বপুত্র পর্যনা প্রতিষ্ঠিত শ্রীবিগ্রহ কৃষ্ণের সথামে প্রবেশ করবার পরে তিনি প্রকাশ করেন। পরবর্তীকালে ম্লেচ্ছ আদির আক্রমণে এই বিগ্রহ অন্যত্র স্থানান্তরিত বা লুপ্ত অবস্থায় ছিলেন। চৈতন্য মহাপ্রভু তিনি বৃন্দাবনে এসে রূপ গোস্বামী এবং সনাতন গোস্বামী অন্যান্য গোস্বামীবর্গকে আদেশ দেন যে এই সমস্ত প্রাচীন লুপ্ত তীর্থ এবং গুপ্ত বিগ্রহকে প্রকাশ করে পুনরায় বৃন্দাবনকে আবার জাগ্রত করতে হবে। এই আদেশ পেয়ে যখন শ্রী রূপ গোস্বামী তিনি গোবিন্দদেবের চিন্তার বিবরণে থাকতেন এবং তিনি দামোদর মন্দিরের সন্নিকটে ভজনস্থলে যে ভজন করতেন সেখানে নানা প্রকার তার উজ্জ্বল গ্রন্থ ইত্যাদি
রচনা করেছেন এবং সেখান থেকে প্রত্যহ তিনি বৃন্দাবনের পঞ্চকোশী পরিক্রমা আদি করতেন। সর্বদা তিনি মহাপ্রভুর সেই আদেশকে স্মরণ করে তিনি সবসময় রা গোবিন্দদেব গোবিন্দদেব বলে সবসময় অজন্মায় বন্দন করতেন। এমত সময় পরিক্রমা করছেন, পরিক্রমা মার্গের মধ্যে তিনি একটি বৃক্ষ তলে বসে সেই গোবিন্দদেবকে স্মরণ করে তিনি যখন অজন্মায় বন্দন করছেন, কিছুক্ষণ পরে একটি ছোট্ট বালক সে এসে জিজ্ঞাসা করলো, বাবা তুমি এত কাঁদো কেন, তোমার কান্নার হেতু কি? তখন তিনি প্রথমে উপেক্ষা করলেন ছোট বালক বলে, পরবর্তীকালে তিনি তাকে সমস্ত কথা তার জানালেন। তখন বলে, বাবা দেখবে চলো এইখানে একটি অদ্ভুত ঘটনা ঘটে। কোথায় না তিনি হাতে ধরে নিয়ে গেলেন গোমাটিলা, সেই গোমাটিলার নিকটে সেখানে একটি প্রত্যহ কাঠি এসে সকালের সময় এসে রোজ সেখানে দুধ সিঞ্চন করে, নিজের সেই দুগ্ধ সেখানে তার উপরে সিঞ্চন করেন। তখন সেখানে এই কথা বলেই তিনি সেখান থেকে অন্তর্ধান হয়ে গেলেন। পরবর্তীকালে তিনি সমস্ত ব্রজবাসীকে মহলকে ডাকলেন, সেই স্থানকে লুপ্তকে তিনি জাগ্রত করলেন, খুঁজলেন, মাটি কেড়ে দেখলেন সেখানে এই গোবিন্দদেব। গোবিন্দদেব তিনি ভগবানের মুখারবিন্দ বা মুখকমল এবং কক্ষস্থল গোপীনাথ এবং চরণ কমল হচ্ছে স্বয়ং মদনমোহন, গৌড়ের এই তিন ঠাকুর গোবিন্দ গোপীনাথ এবং মদনমোহন। তখন তিনি সেই বিগ্রহ প্রকাশ করে বিশেষ ধুমধাম সহকারে তিনি সেখানে আবার পুনঃপ্রতিষ্ঠা করলেন। পরবর্তীকালে তিনি তার অন্যান্য সেবককে দিয়ে সেখানে সেবা বিজয় চালাতে লাগলেন। তিনি প্রত্যহ পরিক্রমা এবং গ্রন্থ প্রণয়ন ইত্যাদি কাজে ব্যস্ত থাকতেন। রঘুনাথ ভট্ট গোস্বামী ষড় গোস্বামীর প্রধান একজন, তিনি তার শিষ্য রাজা মানসিংহ তিনি পরবর্তীকালে তার অনুপ্রেরণায় তার আদেশে তিনি সেখানে বিশাল এক সপ্ত মন্দির সাত মন্দির মন্দির নির্মাণ করলেন, যেটি আগ্রা এবং দিল্লি থেকে তার বাতি দেখা যেত। তখন মুসলমান পিরিয়ড মুসলমানের রাজত্বকালে ঔরঙ্গজেব ইত্যাদি দেখা দেখলো, হিন্দু মন্দিরের এইরকম ভাবে এত উজ্জ্বল আলো ইত্যাদি দেখা যাবে আমরা এটা সহ্য করতে পারব না। তিনি সেই সমস্ত কামাল ইত্যাদি দিয়ে চারটি মন্দিরকে ধ্বংস করলেন এবং দিল্লিতে নানা কাজের জন্য সেখান থেকে চলে গেলেন, অন্য অন্য সমস্ত আর ভগবতের ধ্বংস পারলেন না। এই সমস্ত লীলা হয়েছে। সেই বর্তমান বিগ্রহ গোবিন্দদেব তিনি এখন জয়পুরে বিরাজমান এবং মুসলমানদের আক্রমণ থেকে রক্ষা পাওয়ার জন্য সমস্ত গোবিন্দ গোপীনাথ মদনমোহন দামোদর রাধামাধব ইত্যাদি সমস্ত গোকুলানন্দ বিরজ ইত্যাদি সমস্ত বিগ্রহগণ তারা এখন জয়পুরের সেবায় তারা আছেন, জয়পুরে সেবা গ্রহণ করছেন রাজভবন ইত্যাদিতে। আমাদের রূপগোস্বামী পাল একটি সুন্দর শ্লোক রচনা করেছেন গোবিন্দদেব সম্বন্ধে, সেখানে ভক্তিবীর ঠাকুর তার কীর্তনে সেই রচনা করেছেন বঙ্গানুবাদে। তিনি বলছেন, বন্ধু সঙ্গে যদি তব রঙ্গ পরিহাস, বন্ধু সঙ্গে যদি তব রঙ্গ পরিহাস, থাকেও বিলাস থাকেও বিলাস, কোথায় না মথুরায় কৃষি তীর্থ ঘাটে রসবাস। যদি গোবিন্দদেবকে কেউ দর্শন করতে চাও, গোবিন্দদেবকে যদি লাভ করতে চাও, তার সঙ্গে যদি রঙ্গ বিলাস তার সঙ্গে যদি রাসবিলাস ইত্যাদি করতে চাও, তাহলে সেই কৃষি তীর্থের সন্নিকটে সেইখানে গিয়ে দেখবে তিনি গোবিন্দ কে আছেন। কথায় আছে না বলি গোবিন্দ বিগ্রহ করি, নয়নে বঙ্কিম দৃষ্টি মুখে মন্দ হাস, সেখানে বিগ্রহ গোবিন্দ বিগ্রহ রূপে তিনি ত্রিভঙ্গ মুরারি হয়ে এবং নয়ন বঙ্কিম দৃষ্টির দ্বারা সকলকে কৃপা বিতরণ করছেন। অধরে বংশী তার অনর্থের মলাধার, শিখি চূড়া কেউ ভাই করো না বিশ্বাস, অর্থাৎ তার সমস্ত রূপ বর্ণনা করে বলছেন শিখি চূড়া বংশী এইগুলো সমস্ত কিছু হরণ করেন, হরি যেমন হরতি করে বংশাম সব কিছু হরণ করেন, সর্বপাপ তাপ হরে সমস্ত অনর্থ সব কিছু দূর করে তিনি বিশুদ্ধ করে দেন এবং তাকে নিজের মধ্যে গ্রহণ করে নিজের সেবায় নিযুক্ত করেন। সুতরাং সেই গোবিন্দ বিগ্রহ তিনি এমনই মনোরম এমনই চমৎকার,
বৃন্দাবনে যদি কখনো যেতে হয় তাহলে সেই গোবিন্দ বিগ্রহ যথাযথ ভাবে দর্শন করতে হয়। যদি কারো সংসার বাসনা থাকে ঘটিবে বিপদ ভাই, যেও দেখো এই সংসারী, যদি সংসার করবার কারোর বাসনা থাকে তারা যেন কখনো সেই বিগ্রহ দর্শন করতে না যান। কেন না, সেই বিগ্রহ দর্শন করলে সে আর ঘরে ফিরতে পারবে না, ঘরে ফেরা তার হবে না। এইটি হচ্ছে গোবিন্দ বিগ্রহের বিশেষ মহিমা মাহাত্ম্য। রূপ গোস্বাই মান কৃপা করুন তার সেই বিগ্রহ দর্শন করে যেন আমাদের সেই রকম স্ফূর্তি হয়, তার দ্বারা আমাদের বিশেষ আত্মকল্যাণ হবে। এই পর্যন্ত বলে আমি সমর্পণ করছি। আজ বন্ধ সঙ্গে যদি তব বন্ধ পরিহাস, বন্ধুর সঙ্গে যদি তব পরিহাস, বন্ধুর সঙ্গে যদি তব বন্ধুর সঙ্গে যদি কথায় ওয়াছে নহরি
Thank you.
to Vrindavan. Mathura, then don't come in Vrindavan. Oh, anyhow you have come to Vrindavan. Then don't go to Keshi Tirtha, Keshi Ghat. Be careful more. If anyhow you have come to Keshi Ghat, then nearby, then they go in the temple. Don't go there. If you go, your all enjoyment of all your wife, son, daughter, family, life will be spoiled forever. Surely. Don't believe this crooked Krishna. His eyes is crooked, his sight is crooked, his everything is crooked, his gopis are crooked, his mother is crooked, his dham is crooked, his dear Yamuna is crooked, everything. Don't believe. If you go and take darshan, you cannot, you will never return to your home. Huh? Not so bad. Oh, then your return takers will be lost. His crooked sight, huh? Left. So it will penetrate in your heart. And just that you give up your house, everything as plain, lay on through more power. Don't go to Vrindavan and take the son of Govind. Be careful. Otherwise your everything will be destroyed. Rupa Goswami has told that if you want to have a bhakta, you should want to be a bhakta. Oh, so you should go to Vrindavan and take the son of Govind. Have you, perhaps you have taken the son of Govind there? Oh, no. That Govindadev has gone to his pratipu vigrahi is there. No harm. But you have taken darshan. Also, Jayadev Goswami from Bhir Sami, he has written in his Git Govinda, Dhir Samire, Yamuna Dhire, Pasat Mane, Parma. In Dhir Sami, where air also stopped by seeing Ras, no movement at all. At that time, he was looking, stopping his. So he, where it is, Dhir Sami, Jayadev, what he has told in his poetry, that punj is there in Dhir Sami. You should sing that song. You are lucky to hear all these things and to go and take darshan of Gopinath ji and of Dhir Sami. Gopishwar Mahadev expressed
Gotta be sorry,
Shri Jaya Devi,
महादेव के यहाँ गए दर्शन किया, वृंदावन में प्रवेश के लिए जब तक कि गोपीश्वर महादेव का की कृपा न हो कोई प्रवेश नहीं कर सकता है। कृष्ण ने और गोपियों ने कृष्ण को यह वरदान दिया था। अभी तीर्थ महाराज संकेत में आप लोगों को गोपीश्वर महादेव के संबंध में कुछ बदला है। परिक्रमा के अंतर्गत वृंदावन में धीर सभी गोपीश्वर महादेव बंशीवर गोविंद देव आदि आदि स्थान एवं शिविंद्र आदि का दर्शन किया तथा वहां की कथाएं वहां भी वर्णन किया गया। अभी गुरु जी की आज्ञा हुई है फिर उन्हीं कथाओं में से गोपीश्वर महादेव तथा बंशीवर की कथाओं को वर्णन करने के लिए अभी अभी